নমস্কার। হ্যালো ভিউয়ার্স, হাউ আর ইউ? হোপ অল ইজ ওয়েল। স্বাগতম আমার এই ছোট্ট দত্ত হেসেলে। আপনারা সবাই ভালো আছেন তো? শুরু করা যাক আমার এই হেসেলের নতুন প্রচেষ্টা। আজ আমি আমার মা দিদিমাদের রান্না করা ছোট্ট একটা প্রচেষ্টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেটা কিনা দেশি মুরগির পাতলা ঝোল। কথা না বাড়িয়ে এবার রান্নায় চলে যাই। আসুন, প্রথমে কড়াইতে একটু তেল দিব, তারপর এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিব। তারপর কুচি করে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। আস্তে করে আঁচ দিয়ে অল্প আঁচে একটু একটু করে ভেজে পেঁয়াজটাকে লাল করে নেব। তারপর ভাজা পেঁয়াজটার উপর আদা বাটা, রসুন বাটা একসাথে করে দিয়ে দেব। এটাও অল্প আঁচে ভেজে নেব আর একটু একটু করে নাড়াতে থাকবো। এবার একটু এলাচ দারচিনির গুঁড়ো দিয়ে দিব। আবার একটু নেড়ে দেব। এবার এর উপর আলু গোল গোল করে কেটে রাখা ওগুলো দিয়ে দেব। তারপর একটু করে জল দেব। তারপর একটু করে স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দিব পরিমাণ মতো। একটু মরিচের গুঁড়ো দেব, তাও স্বাদ মতো পরিমাণ মতো, যে যতটুকু ঝাল খান আপনারা। আমি বাবু একটু বেশিই ঝাল খাই। মাংসটাকে আর একটু স্বাদ করার জন্য কাগজি লেবু একটু চিপে দিলাম।
তারপর দুই একটা কাঁচা লঙ্কা ভেঙে কষানো মশলাটার উপর দিয়ে দেব। আবার এটা আস্তে আস্তে করে নাড়তে থাকবো এবং একটু একটু করে কষাতে থাকবো। তারপর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, কেননা গুঁড়ো দুধটা আস্তে করে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর কষানো মশলাটার উপর একটু জিরে গুঁড়া, একটু ধনে গুঁড়া, দিয়ে দেব। তারপর আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে। এবার মশলাটা কষানোর পরে মাংসটা দিয়ে দিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এটা দিয়ে এখন আস্তে আস্তে করে মাংসটা মশলার সাথে কষিয়ে নিব। মাংসটা লাল হয়ে আসলে তারপর পরবর্তীতে আরেকটা স্টেপে চলে যাব। মাংসটা নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, কেননা যদি মাংসটা নিচ দিয়ে পোড়া লেগে যায় বা লেগে থাকে তাহলে এটার যে স্বাদ বা গন্ধ পুরোটাই চলে যাবে। খেয়াল রাখবেন এবং একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। এবার একটু করে জল দিয়ে ঢেকে দেব আমরা। মাংসটা কষিয়ে তারপর এটাকে আর একটু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত একদম ভালো করে কষানো না হয়। তারপর এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিব, কারণ আমার চেষ্টা ছিল যে মাংসটা যখন কষবে ওই কষানোর মধ্যেই মাংসটা সিদ্ধ করে ফেলা, যেহেতু এটা দেশি মুরগি। এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ হবে এবং এখনও আমি এই মাংসটাকে ঢেকেই দেব। আমার মনে হয়েছিল যে মাংসটার কালার একটু কম হবে, সেজন্য আমি অল্প করে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে একটু দেখে নিলাম মাংসটা কতটুকু সেদ্ধ হলো। আমার কাছে মনে হচ্ছে প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন নামিয়ে নেওয়ার পালা। তারপরও আমি চাচ্ছি আমার বাচ্চারা যেহেতু খাবে, মাংসটা একটু ভালো করে সেদ্ধ হোক। আর স্বাদের জন্য আর ফ্লেভারের জন্য আমি আর একটু এলাচ দারুচিনির গুঁড়ো দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল চালু করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে একটু লাইক করে দিবেন প্লিজ। আপনার মতামতটা আমাদেরকে জানালে আমরা খুবই উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।